So from elements, compounds, and mixtures, we have defined elements, molecules, compounds, and what are mixtures. And then they say what are the differences between mixtures and compounds. That was important. It was a very important discussion. So that is how it goes. Good afternoon, sir. Hey, assalamu alaikum. Hello. Sanim. Yes, sir. Okay, I'm going to start first. Okay, sir. Okay, so then simple differences between mixtures and compounds, we have said in terms of proportions, we have separated them or differentiated them. Then their properties, in mixtures, properties of the things will not change. In compounds, the properties will be completely changed, and we have given many examples. And number three, ease of separation. Mixtures can be easily separated by using physical means. And to separate any compound, say to separate sodium chloride, a compound, it must undergo a chemical reaction. And the chemical reaction, we say it is electrolysis. So these things we have discussed in our last class. So sodium ion and chloride ion will form. We can split them up. So that is it. That is how it goes. So that is how we'll separate them. Now, where today we will start? See, from mixtures can be separated by physical means. The rest of the chapter is based on this. Rest of the chapter is based on this, and our second thing will be completed. Means our second episode will be completed here. After we can complete this chapter. In terms of physical means, we'll separate different mixtures. From the physical means, we have discussed many. Say, for example, if we mix sand and iron powder, say iron powder, then if we mix them together, how will separate? Using a filter. Using separation. Using a filter. Filter. Sand. No. Think practically. তোমার কাছে iron powder আছে আর আমি অনেকগুলো sand এনে বালি দিয়ে হচ্ছে তোমার iron powder এর সাথে আমি mix করে দিছি। তুমি দুটাকে separate করবা কি হবে? Magnet. Magnet. Very good. You need a magnet. So see, by the use of a magnet, we can easily separate. Why? Because এই দুইটার যে property sand. Is not magnetic, whereas iron powder catch magnet, so it is magnetic. So since the two things who are mixed with each other, they have different properties with magnet, or they show different character with magnet, they behave differently with magnet. So depending on that, we can separate them. So this is basically what physical means mean. Physical technique means. Do you understand? Yes, sir. Okay, very good job. So again, আমি যেটা বলতেছি এটা খুব ভালো করে খেয়াল করো. এটা it's not a small thing. মানে অনেকগুলো physical technique we will apply until we pass A levels. অনেক physical technique একটার পর একটা start করবো আমরা. First thing is magnet, which I have already explained. Second thing is filtration, what you have said. But filtration করবো কখন? Say for example, আমার তোমার বাসায় তোমার হচ্ছে সুগার আছে, অল্প একটু সুগার আছে, খুব বেশি নাই, একদম শেষ হয়ে গেছে সুগার, এরকম এইটুকু সুগার আছে, বাট সুগারের মধ্যে তুমি দেখতেছো যে এই সুগারটা ভালো না, মানে কি এটাতে কালো কালো বালি দেখা যাইতেছে, স্যান্ড, সুগারটাতে স্যান্ড আছে, এখন কি করবা? এটা মিক্সড আছে, এখন তোমার চা খাইতেই হবে বা কফি খাইতেই হবে, এখন কি করবা? আমার চিনির মধ্যে দেখতেছি যে নিচের দিকে চিনি ছিল একটা বড় বক্সের মধ্যে, তো এটার মধ্যে অনেক বালিও আছে, এখন আমি কি করলাম, এখন আমি চা তো খাইতেই হবে, তাহলে কিভাবে সুগারকে পিউরিফাই করবো? সো কিভাবে করবা বলো?
সুগারকে আগে মানে পুরো সুগারটাকে আগে পানিতে মিক্স করব, এরপর পানিকে ফিল্টার করব। আচ্ছা ভেরি গুড জব, তো স্যান্ড বেগে যাবে। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তুমি যেটা করতে চাইতেছো এটা হচ্ছে এরকম, দেখো সুগার এন্ড স্যান্ড এই দুইটার প্রপার্টিকে তুমি আলাদা করতেছো। সুগার ইজ স্যান্ড, পানিতে মিক্স হয় না, পানিতে মিক্স হয়। ভেরি গুড জব, হ্যাঁ তাই তো, সুগার ইজ মিসিবল ইন ওয়াটার, স্যান্ড ইজ নট মিসিবল। তো তুমি আগে দেখো তুমি কি করতেছো। ফার্স্টে যেটা আমরা বলতেছিলাম ম্যাগনেট, ম্যাগনেট আমরা কেন ইউজ করলাম, বিকজ আমরা দেখতেছি স্যান্ড ইজ নট ম্যাগনেটিক হোয়ার এজ আয়রন পাউডার ইজ ম্যাগনেটিক, দ্যাটস ওয়াই উই আর ইউজিং ম্যাগনেট টু সেপারেট দেম। সিমিলারলি সুগার এন্ড স্যান্ড, যখন সুগার এন্ড স্যান্ড মিক্স টুগেদার উই হ্যাভ চেক দ্য প্রপার্টি অফ সুগার, উই নো সুগার ইজ সোলিবল ইন ওয়াটার, স্যান্ড ইজ নট সোলিবল ইন ওয়াটার। সো ডিপেন্ডিং অন দিস ক্যারেক্টার উই হ্যাভ সেপারেটেড দেম। তাহলে কি করলাম, সুগার এন্ড স্যান্ডকে আমি একটা বিকারের মধ্যে নিলাম বা একটা পটের মধ্যে নিলাম, এই যে সুগার এন্ড স্যান্ড আছে, আমি এখানে ওয়াটার দিলাম, ওয়াটার অ্যাড করলাম। তাহলে কি হবে, যদি আমি একটা স্পুন নিয়ে স্টার করি তাহলে হচ্ছে এই সুগার এন্ড স্যান্ডের মধ্যে থেকে সুগারটা সুগারটা ডিজলভ হয়ে যাবে ওয়াটারে, স্যান্ড উইল বি লেফট ওভার। এরপর তোমাকে যেটা করা লাগবে এটা হচ্ছে একটা ফিল্ট্রেশন করবা। ফিল্ট্রেশন কিন্তু তুমিও বাসায় করো, বাট আমাদের ফিল্ট্রেশন টেকনিকটা একটু ডিফারেন্ট, আমরা ল্যাবে যেটা করি। কে তোমরা বাসায় যে ফিল্ট্রেশন করো এটা কে এক্সাম্পল দিতে পারবা, যে বাসায় কি দিয়ে ফিল্ট্রেশন করো? ছাঁকনি। ছাঁকনি, ভেরি গুড। আমরা যখন চা খাই, আমরা চা যখন টি লিফ যখন হচ্ছে লিকারটা ওয়াটারে চলে আসে আফটার বয়েলিং, আমরা হচ্ছে চায়ের ওই লিকারটাকে যেটা ইনসোলেবল ইন ওয়াটার ওইটাকে আমরা ছেঁকে নেই কি দিয়ে, ছাঁকনি দিয়ে। সো এটা আমাদের জন্য ওইটা হচ্ছে ফিল্ট্রেশন টেকনিক, বাট আমরা ল্যাবে যেটা করি এটা হচ্ছে আমাদের একটা ফিল্টার ফানেল আছে এরকম, এটা একটা ফিল্টার ফানেল, এখানে আমরা একটা ফিল্টার পেপার দেই, এখানে আমাদের একটা ফিল্টার পেপার আছে, এই ফিল্টার পেপারের মধ্যে আমরা যদি এই পুরো সলিউশনটাকে দিয়ে দেই তাহলে যেটা হবে, এই বিকারের মধ্যে বা একটা কনিক্যাল ফ্লাস্কের মধ্যে এই সুগার সলিউশন উইল কাম হিয়ার এন্ড এই যে স্যান্ড যেটা এটা এখানে থেকে যাবে। তাহলে দেখো স্যান্ড ইজ সেপারেটেড এন্ড সুগার সলিউশন ইজ সেপারেটেড, ডু ইউ আন্ডারস্ট্যান্ড? ইয়েস স্যার। এখন এই পুরো টেকনিকটা, এই পুরো টেকনিকটার নাম হচ্ছে ফিল্ট্রেশন, ওয়্যার উই সেপারেট ফ্রম আ মিক্সচার, আমরা হচ্ছে সলিউশনকে সেপারেট করি করি ফ্রম আ সলিড উইচ ইজ ইনভিজিবল, এটাকে আমরা ফিল্ট্রেশন বলি। ফিল্ট্রেশনে তোমাদের যে জিনিসটা জানা লাগবে এটা হচ্ছে এই যে স্যান্ডটা আছে না উপরে, এইটার একটা নাম আছে, নামটা কি, কেউ কেউ জানো এটার নাম কি? স্যান্ড যেটা আছে উপরে এটা কি? রেসিডিউ। রেসিডিউ, হ্যাঁ মাইশা, ঠিক আছে রেসিডিউ এটা। এরপর দেখো এই যে এইটা ভিতরে যেটা দিছি এটা হচ্ছে ফিল্টার পেপার, এটা কিন্তু আসে এক্সামে, হ্যাঁ লেভেল করতে বলে ওরা ফিল্টার পেপার। আর এই যে উপরে যেটা যেটা ফিল্টার পেপারকে যেটা হোল্ড করে রাখছে এটা হচ্ছে ফিল্টার ফানেল, ফিল্টার ফানেল। আর এই যে যেটা সলিউশন আফটার ফিল্ট্রেশন দ্য থিং ইউ আর গেটিং, আফটার ফিল্ট্রেশন দ্য সলিউশন ইউ আর গেটিং অর দ্য লিকুইড ইউ আর গেটিং ইজ দ্য ফিল্ট্রেট। জিনিসটা প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করো, আমরা এই ফিল্ট্রেশন টেকনিক উই ইউজ ইন আওয়ার কিচেন টু ফিল, মানে ওই চা বানানোর সময় আমরা এটা করি, এই টেকনিকটা ইউজ করি, বাট আমাদের ল্যাবে যে যেভাবে আমরা এটা করি এটা হচ্ছে এরকম, ঠিক আছে? ক্লিয়ার? ইয়েস স্যার। ফোর থিংস ইউ মাস্ট এন্ড ইউ মাস্ট বি এবল টু লেভেল ইট, four things. The technique is filtration. Filtration has four things or issues. Number one, residue. Jeta hocche after filtration the solid we get on the filter paper is residue. Then we have filter paper jeta hocche amader chakni, ar filter funnel we have jeta hocche filter paper ta ke hold kore rakhbe, ar filtrate hocche the solution we are getting after filtration. So this is the thing. So done. So everything is here given.
So this is our number one technique. Magnet we are not taking as a chemistry technique. We have explained so that you can understand. Yeah, actually, ghatonata ki. So filtrate residue, everything is there. So you can do it. Next point, crystallization. What is that? And when it is required? See, crystallization. Do you understand what is crystal? Crystal. Crystals মানে হচ্ছে ল্যাটিস অফ সল্ট মেইনলি আমরা ল্যাটিস অফ সল্ট নিয়ে কথা বলবো অন্যগুলো ক্রিস্টাল ডায়মন্ড ইজ এ ক্রিস্টাল বিকজ দে হ্যাভ রিপিটিং স্ট্রাকচার সো ইটস ল্যাটিস বাট ক্রিস্টালাইজেশন ওয়েন উই উইল সে ক্রিস্টালাইজেশন ইন কেমিস্ট্রি উই স্পেশালি মিন আয়নিক সল্টস রাইট উই স্পেশালি মিন আয়নিক সল্টস So ionic salts are when we will form ionic salt, these are crystallization. With ionic salt, if we make crystals, lattice, that is crystallization. So crystallization. So crystallization, the term is self-explanatory, making or forming crystals. Right? That is crystallization. Ization means to make something always. To form something. So that is crystallization. Now, when it is required, say for example, এই যে কে যেন করতেছিল কৃত্তিকা করতেছিল তাই না এটা কে করতেছিল কে বলতেছিল এটা বলতেছে এটা কি কৃত্তিকা বলতেছিল এই যে এটা এটা এক্সপ্লেইন করতেছিল কে স্যার আপনি তুমি আচ্ছা ঠিক আছে হ্যাঁ ঠিকই ধরছি আমি ভয়েস তাহলে আমার মত মানে আমি ইয়ে করতে পারছি রেকগনাইজ করতে পারছি ওকে সো কৃতিকা এখন বলো তোমার এই যে ফিল্ট্রেটে এটা তো সুগার সলিউশন আছে বাট তোমার তো একটু আসলে সলিড সুগার দরকার ছিল সে তোমার সলিড সুগার লাগবে এখন তুমি কি করবা ফিল্টার পেপারে তো দিলা দিয়ে এই যে সুগার সলিউশন পাইলা এই যে ফিল্ট্রেট দিস ফিল্ট্রেট কন্টেইন সুগার সলিউশন তোমার এখন সলিড সুগার দরকার কি করবা সো দেখো সুগার সলিউশন এটা তো আরেকটা মিক্সচার না কি কি আছে এই মিক্সচারে সুগার এন্ড ওয়াটার রাইট মানে সলিউশন ও সলিউশন যেটা এনি সলিউশন ইজ এ মিক্সচার এই মিক্সচারের মধ্যে কি আছে তুমি নিজেই বললা যে স্যার এটার মধ্যে সুগার আছে আর এটার মধ্যে ওয়াটার আছে Now, AGM solution, it is a name. Solution, tale amra define kori. If a solid, acha, ektu pore define kori. Age sugar or water, ei dui ta jinish ki, eta ke age define kori. Ei je solid jeta ache na, water er moddhe dissolve kora, ei solid ta ke amra solute boli, solute. Solute. Ar water jeta ache, eta hocche solvent. Ektu likhe niba. Solute and solvent. If solute is dissolved in a solvent, the resultant mixture we get is a solution. Do you understand? Yes, sir. তাহলে দেখো একটু আগে মিক্সচারটা ছিল হচ্ছে সুগার এন্ড স্যান্ড এটাকে আমরা সেপারেট করলাম বাট সেপারেট করতে গিয়ে আমরা আরেকটা মিক্সচার বানাইছি which is a sugar solution কেন মিক্সচার বিকজ এখানে আরো দুইটা এন্টিটি আছে নাম্বার 1 ওয়াটার নাম্বার 2 সুগার এখন এই এই সলিউশন যেটা এই যে মিক্সচার এটাকেও আমরা আবার মানে ইন কেমিস্ট্রি উই ক্যাটাগরাইজ দেম দ্য সলিড উই ডিসলভ ইন দ্য থিং ইজ সলভেন্ট এন্ড মানে সলভেন্টটা হচ্ছে ওয়াটার আর এই যে সলিড যে পার্টিকেলটা যেটা যেটা সলিউশন মেক করার জন্য আমরা সলভেন্টের মধ্যে ডিসলভ করি দ্য সলিড উই ডিসলভ ইন সলভেন্ট ইজ সলিউট আর সলিউট রিমেইন ডিসলভ ইন সলভেন্ট মানে সুগারটা হচ্ছে সলিউট এন্ড ওয়াটারটা হচ্ছে সলভেন্ট বুঝা যায় Yes, sir. All right. So, এই যে সুগার সলিউশনটা এটাকে এটা থেকে আমরা সুগারটাকে কিভাবে সেপারেট করব হাউ উইল ডু দিস ইজ বেসিক্যালি ক্রিস্টালাইজেশন মানে কি আমরা একটা এরকম একটা ট্রে টাইপ যদি একটা পট নেই ট্রে এটার মধ্যে সুগার সলিউশন দিলাম দিয়ে এখানে হিট দিলাম তাহলে ওয়াটার উইল এভাপোরেট এন্ড সুগার উইল রিমেইন হিয়ার রাইট অর Yes, yes sir.
everyone understood, right? So but sir, abar to sugar er shape e ashbe na, sugar er shape e ashbe liquid form e thakbe. Na na na, sugar er shape e ashbe, liquid form e thakbe na. Sugar er melting point onek beshi to. Sugar er melting point, even if it tumi jeta boltecho, even for the heat, even if sugar melts, tumi etake allow it to cool koro, mane allow it to cool. ঠান্ডা করলেই তো আবার দেখবা হচ্ছে ইয়ে হয়ে যাবে, ক্রিস্টাল হয়ে যাবে, সুগার ক্রিস্টাল. ইয়ে দেখছো কখনো, ওই যে ইয়ে রামাদানে তো আমরা বেশি খাই জিলাপি, দেখছো কিভাবে বানায় জিলাপি? ঘর আছে ইয়েতে উত্তরাতে, ভেরি স্পেশাল জিলাপি বানায় ওরা, দেখছো কেউ? নো স্যার. দেখো না, আচ্ছা এটা দেখবা, ওই যে ইয়েতে জিলাপি ঘর যে যে জায়গায় আছে ওইখানে যদি যাও, ওরা বানায়, ওই দেখা যায় মর্নিং এ গেলে দেখবা হচ্ছে ওরা ওই জিলাপিটা তো হচ্ছে ইয়েতে বানায়, এটা তো জাস্ট হচ্ছে ওই ওয়েট ট্রেড দিয়ে বানায় আর কি, আটা টাটা দিয়ে, ময়দা টয়দা এগুলো দিয়ে বানায়, বানানোর পর এটা হচ্ছে ইয়েতে দেয়, তেল থেকে উঠায় ইয়ে ফ্রাই করে, ফ্রাই করে ওই উঠিয়ে হচ্ছে একটা সুগার সিরাপের মধ্যে দেয়, সুগার সলিউশন, ভেরি কনসেন্ট্রেটেড সুগার সলিউশনের মধ্যে দেয়, এবং ওই যখন দেয় তখন কিন্তু এটা লিকুইড ফর্মে থাকে. ওয়াই? বিকজ সুগার, সুগার ইজ সুগার ইন হাই টেম্পারেচার, সুগার রিমেইন অ্যাজ মল্টেন সুগার, ঠিক আছে? কিন্তু মর্নিং এ যখন তুমি যাবা তখন তো ওরা হচ্ছে জিলাপি বানাইতেছে না, তুমি যদি ওই সুগার সলিউশনটা দেখো দেখবা সবগুলো ক্রিস্টাল ফর্ম হয়ে আছে, তুমি আবার এটা হিট দিলে আবার এটা ডিজলভ হবে, বিকজ ইফ ইউ ডিক্রিজ টেম্পারেচার সলিবিলিটি ডিক্রিজেস, তো ওগুলো হচ্ছে ইয়া ক্রিস্টাল ফর্মে দেখা যায়. সো ইফ ইউ ডিক্রিজ টেম্পারেচার ফর এনিথিং, এনি সুগার সলিউশন অর স্টাফ, দেন ইট উইল ফর্ম দ্য ক্রিস্টালস. আমরা এগুলো নিয়ে আরো ডিসকাস করবো, বাট দ্যাট ইজ হাউ ইট হ্যাপেন্স. সো সুগার সলিউশন ক্রিস্টালাইজেশনটা খুব সিম্পল একটা টেকনিক, জাস্ট লাইক দিস, তুমি একটা যে কোনো একটা পটে নিয়ে জাস্ট হিট দাও, দেখবা হচ্ছে ওয়াটারটা এভাপোরেট হয়ে গেছে অ্যান্ড সলিড উইল রিমেইন হিয়ার, ঠিক আছে? সো দ্যাট ইজ ইট. এই যে দেখো এটা, এখানে আমরা এইভাবে এক্সপ্লেইন করছি, ইউ সি, এখানে আমাদের ল্যাবে আমরা অনেক কিছু করি, আমাদের ল্যাবে তো আর ওই তোমাদের গ্যাস বার্নারের মতো চুলা নাই, আমরা হচ্ছে আমাদের চুলার স্টাইলটা ডিফারেন্ট, এগুলো আমি সব এক্সপ্লেইন করতেছি, অ্যান্ড উইল শো ইউ ইন দ্য ল্যাব যে এগুলো কিভাবে. দেখো ক্রিস্টালাইজেশন ক্যান বি ইউজ টু সেপারেট আ সলিড ফ্রম আ সলিউশন, এগেইন সি, ভেরি ইম্পর্টেন্ট, সলিউট সলিউশন. সো যেটা বললাম সলিউশন হ্যাজ টু পার্ট, ওয়ান ইজ সলিউট, অ্যানাদার ইজ সলভেন্ট. তাহলে সুগার সলিউশনের জন্য সলিউটটা হচ্ছে সুগারটা, সলিডটা, আর সলভেন্ট হচ্ছে ওয়াটার, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে. সো ক্রিস্টালাইজেশন ইজ এ টেকনিক, এগেইন আ ফিজিক্যাল মিন্স অর ফিজিক্যাল টেকনিক বাই উইচ উই সেপারেট সলিউট অ্যান্ড সলভেন্ট ফ্রম আ সলিউশন, ঠিক আছে? ফর এক্সাম্পল ইট কুড বি ইউজ টু সেপারেট সোডিয়াম ক্লোরাইড ফ্রম আ সোডিয়াম ক্লোরাইড সলিউশন, সো সল্ট সলিউশন, আমরা সুগার সলিউশন এক্সাম্পল দিছি, এখানে এখানে সল্ট সলিউশন আছে. The solution is heated in an evaporating basin to boil off some of the water until almost saturated solution is formed. What is this? Saturated solution. Last year, I'll pick two parts. Last year, I'll pick two parts. Onek boil hai, bubbles hai gesi. আচ্ছা, কিন্তু নরমালি আমি যদি ইফ আই আস্ক হোয়াট দা স্যাচুরেটেড মিনস ইন কমন টার্ম, কমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, স্যাচুরেটেড বলতে তুমি কি বুঝো? জাস্ট গিভ মি এক্সাম্পল এন্ড টেল. একটা কিছু স্যাচুরেটেড আছে, ধরো মাই ক্লাস কনসেন্ট্রেশন হাই, আচ্ছা ক্যান টেক এনি মোর সলিউট, ক্যান টেক এনি মোর সলিউট, হু ইজ সেইং দিস? ইফ দা কার can can't take any more solute, eta ke bolche iftikhar sir. Okay, very good answer. Acha ami jodi ektu boli, say for example amra to ekhon online e class kori, saturated classroom hoa ta possible na, student joto chai dhukte partase, but say ami je room e class nei oikhane 18 ta chair ache, 18 chairs, so 18 chairs er moddhe jodi 18 chairs e complete thake with students, means it is a saturated classroom with students. Do you understand? The classroom is saturated with students.
Do you understand? Okay. এখন ক্লাসরুমে যদি সবগুলা চেয়ার মানে ফিল না থাকে তার মানে দিস ক্লাসরুম ইজ আনস্যাচুরেটেড সো দেয়ার আর টু টাইপস অফ সলিউশন ওয়ান ইজ স্যাচুরেটেড অ্যানাদার ইজ আনস্যাচুরেটেড সলিউশন আর যখনই আমরা স্যাচুরেটেড আর আনস্যাচুরেটেড সলিউশন বলবো টেম্পারেচার মাস্ট বি মেনশন বিকজ টেম্পারেচারের কারণে তোমার স্যাচুরেশন পয়েন্ট আনস্যাচুরেশন পয়েন্ট চেঞ্জ হয় ঠিক আছে কিভাবে আমি বলি যেমন ধরো একটা বিকার তুমি বাসায় নাও একটা একটা গ্লাস নাও বিকার বাদ দাও একটা গ্লাস নিলা এটাতে পানি নিলাম এখন তুমি ওয়ান স্পুন টু স্পুন ধরো টু স্পুন সুগার অ্যাড করলাম ডিজলভ করলাম দেখলা টু স্পুন ডিজলভ হয়ে গেছে তুমি যদি আরো অ্যাড করতে থাকো ফাইভ স্পুন নেওয়ার পরে কি হবে আর ডিজলভ হবে দেখবা অনেক রয়ে গেছে এখানে সল্ট রাইট ওর নিচে সল্ট থেকে যাবে না অনেক ডিজলভ হইতেছে না প্লিজ অ্যান্সার মি স্যার ডিজলভ হবে তো হবে ফাইভ স্পুন ডিজলভ হবে ট্রাই করে দেখতে হবে না না এত ডিজলভ হবে না এক গ্লাস পানিতে 250 এমএল তো টু স্পুন ম্যাক্সিমাম 2.5 স্পুন ডিজলভ হতে পারে বাট একদম ফাইভ স্পুন সুগার তুমি ডিজলভ করতে পারবে না ইফ দ্য টেম্পারেচার সে ডিজলভ হবে না সল্ট কিন্তু ডিজলভ হচ্ছে ডিপেন্ডিং অন এগুলো আমরা ডিসকাস করব ডিপেন্ডিং অন উইথ সল্ট ইউ আর ডিজলভিং ডিজলভ হবে না আসলে বুঝছো ফাইভ স্পুন ডিজলভ হবে না আচ্ছা হোয়াট এভার আমি ইয়ে করতেছি না ধরো 10 স্পুন এবার ডিজলভ হবে বল নো স্যার এটা পসিবল না এটাই চাইতেছি আচ্ছা তাইলে দেখো এই যে এক গ্লাস ওয়াটারের মধ্যে অ্যাট 25 ডিগ্রি সেন্টিগ্রেড ধরো ফাইভ স্পুন অ্যাড করার পর সব ডিজলভ হলো বা 10 স্পুন অ্যাড করার পর দেখতেছি হচ্ছে ডিজলভ হইতেছে না তাইলে ডেফিনেটলি এখানে একটা পয়েন্ট আছে যে পয়েন্ট পর্যন্ত আর যতগুলা পার্টিকেল অফ সুগার অর সল্ট দা 250 এমএল ওয়াটার ক্যান অ্যাবজর্ব অর ক্যান এনগাফ ক্যান ইট আপ মানে ওয়াটারটা আগে তো আমি দেখতেছিলাম যে সুগারটা দেখা যাইতেছে বা সল্টটা দেখা যাইতেছে এক স্পুন দিলাম স্টার করলাম কোথায় জানে ভ্যানিশ হয়ে গেল সুগারটা তাই না তার মানে আমরা কি বলতে পারি ওয়াটার হ্যাজ ইটেন আপ মাই সুগার রাইট অর রং Yes, sir. Water, 250 ml water. কতগুলো সুগার পার্টিকেলস খেয়ে ফেললে এই 250 ml water এ পেট ভরবে দ্যাট উই নিড টু আন্ডারস্ট্যান্ড এন্ড ওই যে যতটুকু খাইলে যতগুলো পার্টিকেল আর যত গ্রাম অফ সুগার খাইলে ওর পেট ভরে যাবে ওই পার্টিকুলার গ্রাম অফ সুগারকে আমরা বলি এতটুকু দেওয়ার পর এক্সট্রা দিলে ওইটা আরো খাইতে পারতেছে না দ্যাট উইল বি লেফট আন্ডার দ্য গ্লাস বিকার অর আওয়ার গ্লাস রাইট এই পার্টিকুলার পয়েন্টটাকে উই সে দিস ইজ দ্য স্যাচুরেশন পয়েন্ট অফ দিস সলিউশন কি বলতেছি যতটুকু খাওয়ার দেওয়ার পর আর ডিজলভ হইতেছে না দিস ইজ আওয়ার স্যাচুরেশন পয়েন্ট এট আ পার্টিকুলার টেম্পারেচার উইচ ইজ সে 25 ডিগ্রি সেন্টিগ্রেড আমার কথা কি বোঝা যায় প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করো ফ্রম ইয়ার হাউস হোল্ড এক্সপিরিয়েন্স ওইখান থেকে বোঝার চেষ্টা করো ইট উইল বি ইজি প্লিজ গিভ মি ফিডব্যাক এভরি ওয়ান ডু ইউ আন্ডারস্ট্যান্ড দিস হোয়াট ইজ স্যাচুরেটেড সলিউশন অর স্যাচুরেশন পয়েন্ট